শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ অনেক দিন পর আবার আপনাদের সামনে এলাম একটা নতুন কবিতা নিয়ে। কবিতার নাম আজকের কবিতা, পরের জন্মে তোকে কম ভালোবাসবো। জানিস, পরের জন্মে তোকে কম ভালোবাসবো, এ জন্মে শুধু তোরই কথা শুনে গেলাম। ছোটোবেলায় তোরই ডাকে সাড়া দিয়ে লুকিয়ে আমবাটা খেয়েছি, কয়েত বেল খেয়েছি, তারপর প্রচণ্ড পেট ব্যথা নিয়ে কাতরেছি। তুই এসে মুচকি হেসে বলেছিস ঠিক হয়েছে। বর্ষাকালে দিকবিদিক কাঁপিয়ে যখন প্রবল বৃষ্টি নেমেছে, দুজনে ছুটে গেছি সবুজ প্রান্তরে, অজোর ধারায় সোনা মাটির সিক্ত হয়ে রোমাঞ্চিত হয়েছি। পরের দিন প্রচণ্ড জ্বরে যখন কাহিল, তুই এসে কপালে হাত বুলিয়ে বলেছিলি এবার কেমন মজা। এক নিমেষে যন্ত্রণা কমে গিয়েছিল। তারপর রথের মেলায় দুজনে ঘুরতে গেছি, বন্ধুর দল পেয়ে তুই ফিরে গিয়েছিলিস, আমি পিছু পিছু ঘুরে মোড়ে যখন চোখের জলে সিদ্ধান্ত নিয়েছি আর কখনো তোর সঙ্গে বেরোবো না। তারপরে তুই যখন মিষ্টি করে এসে বললি নদীর ধারে ঘুরতে যাবি, আমি আর না বলতে পারিনি। নদীর ধারে বসে তুই যখন প্রকৃতিতে তন্ময়, আমি বিমোহিত তোর সান্নিধ্যে। তারপর কৈশোর পেরিয়ে যখন যৌবন এলো, চাওয়া পাওয়া বদলে যেতে থাকলো, তুই নতুন বন্ধু, নতুন অভিজ্ঞতা, নতুন স্বাদের আস্বাদ চাস, আর আমি শুধু তোকেই চাই। তোর সব চাওয়া পাওয়া মেনে নিয়ে তোর পাশে থাকতে চেয়েছি, অভিমান করেছি, কিন্তু তোকে ছাড়তে পারিনি। একদিন যখন বললি তোকে ভুলে যেতে হবে, তোর অন্য কোথাও বিয়ে ঠিক হয়ে গেছে, সেদিনও বাধা দিইনি, বুকের যন্ত্রণা লুকিয়ে তোর কথা মেনে নিয়েছি। ভালোবাসা তোর কম ছিল, তাই তোর জোরও বেশি ছিল, তাই পরের জন্মে তোকে আমি কম ভালোবাসবো, যাতে আমার ডাকে সাড়া দিয়ে তুই নীল পাহাড় দেখতে যাস, নদীর ধার, আমবন, রথের মেলায় কোথাও সঙ্গ না ছাড়িস। তবে একটা তফাত রাখতে চাই, কুচ্ছটিকার মাঝে হারিয়ে গেলেও তোর হাত ছাড়ব না। ধন্যবাদ বন্ধুরা, আমার আজকের কবিতা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই রোজকার মতো একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আপনার সকল বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন, আর সবশেষে রোজকার মতো বলি আমার রবির কবিতাঙ্গন চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাকে আরও আরও এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।